ହାତରେ ଚୁଡ଼ି ପିନ୍ଧନ୍ତି, ଶଙ୍ଖା ପିନ୍ଧନ୍ତି, ନାରୀମାନଙ୍କର ମଥାର ସଂକୁଳ ପ୍ରତିମା ପରି ବିରାଜିଥାଏ, କିନ୍ତୁ ପୁରୁଷମାନଙ୍କର କ'ଣ ଥାଏ? ବାବୁ, ଆଜି ପର୍ଯ୍ୟନ୍ତ ପୁରୁଷମାନଙ୍କର କୌଣସି ଚିହ୍ନଟ ବୋଲି କୋଉ ସ୍ଥାନରେ ନାହିଁ। ଗୋଟିଏ ଜିନିଷ ଆମେ କହୁଛୁ କ'ଣ, କାମ କଳା ଶାସ୍ତ୍ରରେ ଯାହା ହଉଛି ସେ ଶାସ୍ତ୍ର ବର୍ତ୍ତମାନ କାମ ଆଉ ଦଉନି ହେଲା। ଗୋଟିଏ ଜିନିଷ କହିଦଉଛି, ଆରେ ନାରୀମାନଙ୍କର ବାବୁ ଯେତୋଟି ଗୁଣ ସେ ମା ଘରେ ଝିଅ ଦେବେ ଭୋଜନ, ଗୋଟିଏ ପୁଅର ରହିଛି ଧର, ଇଏ ପୁଅ ଯେତେବେଳେ ମା ଜନ୍ମ ହୋଇଯିବ, କିଏ ବାପା ମା ଆତ୍ମ ସେତେବେଳେ ଶାନ୍ତି ହେବ, ମାଛଟି ଝିଅ ଲୋ ସର ପତ୍ରିକା ପରି ବାବୁ ଜନ୍ମ ହୋଇଲେ ମା ବାପା ହେବ ଭାରି, ଝିଅ ଜନ୍ମ ଯେତେବେଳେ ଯିବ କିଏ ବାପା ମା ପର୍ଯ୍ୟନ୍ତ ଭାଗ୍ୟ କରିଦିଅ, ଯେଉଁ ବାପା ମା ମୋତେ ଭାଗ୍ୟ କରନ୍ତି ତାର ଘର ପ୍ରଥମେ ସଂସ୍କୃତି ଜନ୍ମନ୍ତି, ତାର ଘର ପ୍ରଥମେ ତୁହି ତାରନ୍ତି, କିଏ ତୁହି ତା ଜନ୍ମ ଯଦି ଗଭରେ ହେବ ମାତ୍ର ପରିବାର ତାର ମଙ୍ଗଳ ହେବ। ଆଜିକାଲି କାଲଙ୍କ ମନୋଭାବ ଇଏ ଝିଅ ଜନ୍ମ ହେଲେ ଦୁଃଖ କରୁଛି ନା, ଝିଅ ଜନ୍ମ ମାତ୍ର ସାତ ଦିଗରେ କିଏ ଯେତେବେଳେ ପୃଥିବୀ ରହିଲା ସଂସାର, ପ୍ରଥମରେ ଶୂନ୍ୟ ବାବୁ ଯେତେବେଳେ ଥିଲା ଶୂନ୍ୟରୁ ଏକ ବ୍ରହ୍ମ ହି ଜନ୍ମ ହେଲା, ସେ ବ୍ରହ୍ମ ପିଣ୍ଡୁଳା ବାପ ଦୁଇ ପାଳ ହେଲେ, ପ୍ରଥମରେ ଆଦିମାତା ଜନ୍ମ ହେଲେ, ପ୍ରଥମରେ ଆଦିମାତା ହେଲେ ଜନ୍ମ, ସେ ଅନାଦି ପୁରୁଷ ପାଇଁ ଚାହିଁଲେ ଧନ, ଆଦିମାତା ପ୍ରଥମେ ଯେତେବେଳେ ଜନ୍ମିଲେ ଗୋଟିଏ ଫାଳକୁ ମାତା ଦେଖି ଚାହିଁଲେ, କିଏ ପୁରୁଷ ଭଙ୍ଗ ହୋଇ ହେ ଜନ୍ମିଲେ ଜାଣ, ଆଦି ଅନାଦି ବୋଲି ଦୁଇ ଜଣ ନାମ, ଝିଅ ଜନ୍ମ ପରେ ସଂସାର ସାର କେତେଟା ଗୁଣ ପୁଣି ପଛି ତାହାର, ବସୁଥା ପରି ତାର ହୃଦୟ ହେବ, ଧର୍ମ କର୍ମରେ ଯଦି ଭାଗି ରାଥିବ ଏ ଗୃହ ରୂପକ ମନ୍ଦିର ତାହାର ଥାଇ, ନାରୀ ରୂପକ ଭାରି ରାଜାର ନାହିଁ, ସେ ମନ୍ଦିର ଗୋଟିକ ଶୋଭା ପାଇବ ନାହିଁ, ତେଣୁ ଜଗତରେ ନାରୀ ଘଟଇ ମହାନ ଘଟଇ, ମାତ୍ର ଗୋଟିଏ ପାଖରେ ଦୁଇଟା କନ୍ୟା ଜନ୍ମ ହେଲେ ଏ ସଂସାର ମଧ୍ୟରେ ଦୁଃଖୀ ବୋଲନ୍ତି ଭଲେ, ଏ ଝିଅ ଯେତେବେଳେ ବାପ ଜନ୍ମ ହେବ ବାପା ଘରେ କେତେ ଦିନ ପର୍ଯ୍ୟନ୍ତ ଝିଅ ଥିବ, ବାପା ଘରେ କେତେ ଦିନ ପର୍ଯ୍ୟନ୍ତ ଝିଅ ଥିବ, ତା ବୋହୁ ବୋଲି ବାପ ତ ପାଇବ ପାରି, ତେଣୁ କରି ଆଦିମାତା କଲେ କଲ୍ୟାଣ, ଝିଅ ହୋଇ କେତେ ଦିନ ଗୋଟିଏ ପୁରୁଷ ହାତ ନ ଧରିବି, ଇଏ ଜନଜଗତ ମଧ୍ୟରେ ପ୍ରଶଂସା ରହେ, ନାରୀ ଜନ୍ମଟି ମାଲତାର କରି ନାରୀ ବା ତୁରନ୍ତା ଲତା ତାଙ୍କରେ ଧରି, ଇଏ ସେହିପରି ମୋ ଜୀବନ ପର ଘରକୁ ପର ପୁରୁଷ ଧରିବି ଯାଇ ମୁହଁ, ଧରିଛି ବୋଲି ଜାଣିବ କେମିତି, କିଏ କଥା ଆଦିମାତା ବିଚାର କଲା ସେମିତି, କିଏ ବୋଇଲା ଯେତେବେଳେ ଅନାଦି ଜନ୍ମ ହେଲେ ଆଦି ଅନାଦି ବୋଲି କରି ତୁହେ ବିଚାର କଲେ, ମୁଁ ହେଉଛି ପରମ ତୁ ହେଉ ମୋ ଘର, ମୋର ବୋଲି ଚିହ୍ନ ଦେବି ତୋର ମତ କର, ଇଏ ଆଦି ଠାରୁ ମୋର ବୋଲି ଜଗତେ ବୋଲିବେ, ଆଦି ଦିବସ ସେଇଠାରେ ଶପଥ କରିଲେ, ଆଦି ରୂପ ପୁରୁଷ ହରେ
আদিত্যনাথ ভুবনে শরণ করে এক কিরণর লক্ষ্মী পরি সিন্ধুর দ্বার হতরে ধরিলে কনাধি ঠাকুর আদি মাতা পূজেতে বেলে বেলে নেই মত করে কনাধি পুরুষ লগাইলে তই কইলে আদি থারু মত করে জান এ কইলে আদি থারু মত করে জান বল বলি আদি থারু তো কাছে রহিলা কোন কেনু করি নারী মানে সমস্তে শুন কনাধি মাতা করিলে পর প্রসারণ হে প্রভু তুম পাদ তলে পশুচি চরণ জগতরে নারী মানে মন্ধ হইবে মহান আপন যেতেবেলে পুরুষ হেবে এ নারীর সন্তানকু ভোগ করিবে যৌদিন করি যন্ত্র তুমি চিহ্ন করিব মত কর মণি হই কেবে ন রহিব পর তারা পর নারী পর পুরুষ যেতে রস কলে মত নারী তরস যৌদিন করি অনাদি পুরুষ মত করে দেলে তোমার বলি জনজগত জানিবে নহি আদি মাতাকু অনাদি পুরুষ পিন্ধাইথিলে রঙ্গরসরে মাটি গরু তিনি পুত্র জন্ম হেলে তেনু করি পুরুষ মানে মন রখিথিলা যেতে দিন মত করে সিন্দুর ন দেবা পর ঝিয়কু পর প্রভু সতী পরঙ্গরে নিজর বলি বলি পারি বলি সমাজ মধ্যরে সমাজ মধ্যে যেতে সিন্দুর টোপারে সতরে কঙ্কন যেদিন দিন তাকু পিন্ধাই দেব যেতে যুগ থিলে মধ্য পত্রর পরি শুখিলা পত্র বৃক্ষর মুনি ধরা যায় সে পরি এ শুখিলা পত্র যেতে দূরে বুদ্ধি বুদ্ধি দিব পত্রকু দেখিলে তার পরিচয় বছর মিলিব সেই পরি সিন্দুর টোপা নারী মুন্দরে রহিলে জানিব এ হেউছি পর বহু অনাদি পুরুষ কইলে তুমি যোগ্য পুরুষ বলি কেমন তো জানিবা আদি মাতা কহিলে কেমন তো জানিবা জনজগত মধ্যে পুরুষকু মন্দ করিয়া জনজগত মধ্যে পুরুষকু ধন্য করিয়া এ সময় আদি পুরুষ কহিলে বচন অবিবাহিতা বলি মতে বলিবে যে জান বিবাহিতা পুরুষ বলি জানিবে কি পরি আদি মাতা বইলে কুহ সে কথা বিচারে সমতে তো পুরুষ মানে অঙ্গ ভঙ্গ হে পুরুষ মানকর চিহ্ন কি পড়ি জানিলে সেই সময়ে আদি পুরুষ হইলে বচন এ ব্রহ্মময় পিণ্ডর মুঁ হইছি জন মো ব্রহ্ম যেতেবেলে সংসারে যাই এ লীলা খেলা করিব জগতর পাই ব্রহ্ম যেতেবেলে অমুষ্কলিত হেব ইয়ে ব্রহ্মমণ্ডল পুণি ঝর রহিব ব্রহ্মমণ্ডল বাবু তুমি ধার জান ইয়ে গঙ্গা যমুনা সরস্বতী বলি পছে মতে কণ সে মস্তক মধ্যকু ব্রহ্ম যেতে চিপটি ব্রহ্মস্কলিত হইব দুই ধার গটি ইয়ে দুই ধারে ব্রহ্মস্কলিত যেতে হইব তাহার বাবু সুখী নজীব যেতেবেলে আদি পুরুষ বইলে বচন ব্রহ্মস্কলিত বেলে হেব অভিমান এই সন্তান গোটিক ব্রহ্মস্কলিত হেলা কণ্ঠ গোটিক শুষ্ক হইব সহায় শুষ্ক কণ্ঠ যেবে তার হেবটি জান পুরুষ বিবাহিতা বলি পুণি রহিব গৌণ সাতক কণ্ঠর কথা মানিলা নাই এ যুগ পাই অনাদি পুরুষ দেলে যে কহি তো মত কে যেতেবেলে সিস্তু রবে ইচি পুরুষ পঙ্গ পঙ্গ করি উঠি অনাদি মাতা সেতেবেলে কহিলে বচন তম পাদরে পুরি দেবি এ ফল তারা এ রঙ্গ রসরে তুহে রহিবা যাই মো পাদর রলতা অথে ভাগ নেব তহি নারী কর অথা ভাত ফল তা থিলা আদি মাতা অনাদি কি লগাই রেলা কইলে প্রভু যদি না
বড়টা পিঠিলে বলিবে এ তো পিতা হউ এ পিতা হিতা পুরুষ যেবে বড়টা পিঠিব জন জন তম যে সে তো পুণ্য বলাই আজি বেদলে কুচি আদি মাতা অনাদি কি অলকা টিকে পিঁধেইছিলে বা অনাদি কি সমাজে কইছিলে ব্রহ্মস কইছিলে এই কণ্ঠটা উপর পাসলে জানি আচ্ছা আচ্ছা কালি আর পিলা মানে কণ্ঠ উপর পাসল চিকেন মটন খাই কি খান্দ পুলে কি হইছে আউ কা বুঝান তেনু পুরুষ রা চিহ্ন নাহি তানে কহিবা না পুরুষ রা নি অলকা পিঁধলে সে বিবাহ আচ্ছা আচ্ছা পুরুষ মানে সমস্তে বেকরে গোটে মালিক পকেইবে অন্তারে গোটে সূতা বানাব গলা বেলা অন্তিম সময়রে সে সূতাটাকে কেউ মাত্র অন্তিম সময় বলে কু সজ্জা পুজো করে যিবা অন্তিম সজ্জা সে সূতাটাকে ছিঙ্গে দেবে নারী পুরুষের কণ্ঠিরা বসে দিন ধরো ফিটে এমনি বহুত ভাব আছে কিন্তু পুরুষের চিহ্নটাও নাহি।